আরে ভাই কি করতেছেন ভাই? ভাই চা বানাইতেছি। চা বানাইতেছেন এই কলের পানি দিয়া? হ্যাঁ ভাই ঠান্ডা পানি দিয়ে কি চা হয়? কখনো হইছে ভাই? গরম পানি ধোঁয়াও তো বেরিয়েছে ভাই। হ্যাঁ এই যে দেখেন গরম পানি। গরম পানি? এই কল দিয়ে গরম পানি বের হয় নাকি ভাই? আরে ভাই এটা তো ম্যাজিক্যাল কল। এটা ম্যাজিক্যাল কল? হ্যাঁ বাসায় এই ধরনের একটা কল রাখবেন, ঠিক আছে, সকাল সন্ধ্যা চা বানায় খাবেন। আচ্ছা সকাল সন্ধ্যা চা বানায় খাবো। হ্যাঁ দেখেন কত সুন্দর এই যে গরম পানি বের হচ্ছে ভাই। এই যে দেখেন কিভাবে সম্ভব এই কল দিয়ে? চাটা খায় নি। আচ্ছা কেমন টেস্ট ভাই? সবই ঠিক আছে, চিনি দেওয়া নাই? না ভাই চিনি দেওয়া। দেখেন ঠিক আছে, পানি যদি গরম না হইতো তাহলে কিন্তু চা হইতো না, কালারটা আসতো না। এই যে দেখেন দেখেন এই যে ধোঁয়া বের হচ্ছে ভাই। এখানে কি সেলসিয়াস দেখা যায় নাকি? আবার এই যে দেখেন কত ডিগ্রি, 93 ডিগ্রি। ওরে মানে এই কল বাসায় থাকবে, ঠিক আছে, যখন ইচ্ছা তখন গরম পানি নিবে। ভাই এটা তো গরম পানি বেরোতে কত 5-7 মিনিট সময় লাগবে? দূর ভাই কি বলেন, মাত্র 2 সেকেন্ডে হয়ে যাবে। 2 সেকেন্ডে? 2 সেকেন্ডে গরম পানি, এই যে মানে ঠান্ডা পানি ঢুকবে, ঠিক আছে, গরম পানি বের হবে। মানে 2 সেকেন্ডে গরম পানি হবে এই কলে? এই কলে ইনস্ট্যান্ট কল এটা? ইনস্ট্যান্ট। আবার এই যে এই কলটা কি ফ্লেক্সিবল ভাই? ফ্লেক্সিবল মানে এই পাশে ওই পাশে মুভ করা যাবে? হ্যাঁ এই যে আমি একটা দেখাই দেই। আচ্ছা আচ্ছা ওকে। মানে আপনি বাসার মধ্যে এই ধরনের একটা কল নিছেন, আচ্ছা এটা এই যে ধরেন আপনি এইভাবে চালাইতে পারবেন, এইভাবে চালাইলেন, এইভাবে চালাইবেন, যেভাবে সেভাবে চালাই রাখতে পারবেন, যেইভাবে ইচ্ছা ওইভাবে। দেখেন দেখেন এটা মিয়াকো ব্র্যান্ড। ওরে ভাই এটা আগে বলবেন না? হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডের বলেই তো ভাই ইনস্ট্যান্ট সম্ভব। আচ্ছা মিয়াকো ব্র্যান্ড কিন্তু দেখেন পানি কিন্তু ধোঁয়া বের হচ্ছে, গরম হচ্ছে পানি, এবং ফালাই দাও আবার একটু পানি দেখাই দিই। 90 ডিগ্রিতে কিন্তু চলে আসছে। হ্যাঁ দেখেন কিভাবে ধোঁয়াটা উঠতেছে। ইনস্ট্যান্ট কল হিটার। আমি আবার একটু দেখাই দিব, আবার একটু দেখাই দেন। আচ্ছা একটু দেখাই দিই ভিউয়ারদেরকে। আচ্ছা আচ্ছা ওকে। দেখেন এই শীতে, সামনে শীত আসতেছে, শীতে এই জন্যই তো ভাই এটা চলে আসছে আজব সমাধান। রাইট এই যে দেখেন, দেখেন এই যে ভিতরে কিন্তু টি ব্যাগও আছে, এই যে দেখেন, সাথে কিন্তু গরম পানি হচ্ছে। মানে আপনি সকাল সন্ধ্যা চা খাবেন, অজু করবেন, গোসল করবেন। অনেকেই তো ভাই 5-7 দিন গোসল করে না শীতের সময়, যেটা সমস্যাটা হয়, ঠিক আছে, তাদের বাসায় এই ধরনের একটা কল রাখবেন। আচ্ছা ঠিক আছে, যখন মন চায় গোসল করবেন, যখন মন চায় গোসল, যখন মন চায়, মাত্র 2 সেকেন্ড, মাত্র 2 সেকেন্ড ভাই, 2 সেকেন্ড। এটা তো ইনস্ট্যান্ট, মানে কারেন্ট দিব আর কলের গরম পানি আসবে। এই যে দেখেন চা বানায়। কারেন্ট ছাড়া কি কোনো সমাধান আছে? আছে তো ভাই, কারেন্ট ছাড়া মানে হচ্ছে একবার পানি গরম করবেন, আচ্ছা ঠিক আছে, 24 ঘন্টা গরম থাকবে। 24 ঘন্টা গরম থাকবে? 24 ঘন্টা গরম থাকবে। এরকম গিজারও আছে আপনার কাছে? চলে আসে, সিরামিক গিজার ভাই, এটা সিরামিক। সিরামিক? এটা সিরামিক। আচ্ছা হ্যাঁ এই যে দেখেন এই পুরো গিজারটা হচ্ছে সিরামিকের গিজার। এটাও মিয়াকো ব্র্যান্ডের? এটাও ব্র্যান্ডের জিনিস। আচ্ছা ব্র্যান্ডের জিনিস, ব্র্যান্ডের জিনিস। আমি আবার একটু ভিউয়ারদেরকে দেখাই দিই, দেখেন আবার একটু দেখাই দিই। আর কে কোথা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন, এরকম কল আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা একটু কমেন্ট করে জানাবেন কিন্তু। এবং এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো? সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন ইনস্ট্যান্ট কল, মানে আপনি কল ছাড়বেন, আচ্ছা আর গরম পানি আসবে। কল ছাড়লেই গরম পানি? ছাড়লেই গরম পানি, মাত্র 2 সেকেন্ডে। আবার 98 ডিগ্রিতে চলে গেছে। ওরে আল্লাহ রে আল্লাহ। দেখেন মানে এ হচ্ছে আপনার আমার মতো যারা আছে মধ্যবিত্ত বা ভাড়া থাকে, ঠিক আছে, বাসার মধ্যে বড় গিজার লাগাইতে দেয় না, লাগাতে পারে না। এই দেখেন পানি কিভাবে ধোয়া উঠতেছে, দেখেন ভিউয়ারদের, এই যে দেখেন পানি কিন্তু ধোয়া উঠতেছে। বাসার মধ্যে ধরেন গিজার লাগাইতে দেয় না, তাদের জন্য হচ্ছে এই জিনিসটা। মানে কলে লাগাবেন, আপনার যে কলটা আছে কলটা খুলে জাস্ট এটা লাগাবেন, ঠিক আছে, আর কারেন্ট একটা সুইচ দিয়ে দিবেন। আচ্ছা অনেকে তো এই কলের ওয়ারেন্টি দেন, আপনারা দিচ্ছেন? অবশ্যই 5 বছরের ওয়ারেন্টি থাকবে। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের জিনিস ভাই। আচ্ছা আপনার একটা বিষয় হচ্ছে কি, সস্তা দুরবস্থা। একটা ব্র্যান্ডের জিনিস কিনবেন, আচ্ছা অনেক দিন ইউজ করবেন এবং এটা সার্ভিস কিন্তু খুবই স্মুথ হবে, আচ্ছা ভালো হবে, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন এই কলের মধ্যে, ইনস্ট্যান্টের মধ্যে, ইনস্ট্যান্ট। এবং কলটা কিন্তু 100% এসএস এর, 100% এসএস। আচ্ছা এটা চালাবো কিভাবে ভাই? এই যে দেখেন এটা হচ্ছে এটা অফ। আচ্ছা দেখেন এখানে কিন্তু লেখা আছে হট কোল্ড। হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা ওকে দেখেন এই যে এই পাশে স্টপ বন্ধ, এখন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, মানে হচ্ছে এই পাশে চালালে পানি আসবে। আচ্ছা এরপরে এই পাশে যদি আপনারা চালান, এই দেখেন পানি চলে আসবে। আচ্ছা ঠিক আছে, দেখেন এই যে এই পাশে অপশন আছে, হট কোল্ড অপশন আছে, আপনারা কিন্তু সহজেই কিন্তু এটা চালাতে পারবেন। দেখেন এই যে এখন কিন্তু পানিও আসতেছে, আর এইখানে কিন্তু আপনাদের গিজারও আছে, যারা গিজার নিতে চান। ওকে ভাই আজকে তো এইগুলা ডিসকাউন্ট প্রাইস থাকবে নাকি? একেবারে ডিসকাউন্ট প্রাইস, 100% ডিসকাউন্ট প্রাইস থাকবে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন। আর এই অফারটা কয়দিন থাকবে? এই দেখেন বন্ধ করে দিছি, আবার এই যে ছেড়ে দিছি। আচ্ছা মানে আপনি এটা ছাড়তে পারবেন, বন্ধ করতে পারবেন। এটা দিয়ে কিন্তু নরমাল পানিটাও আসবে। আচ্ছা নরমাল পানিও আসবে? হ্যাঁ নরমাল পানিটাও। আমার এখন গরম দরকার নাই, গরম দরকার নাই, ঠান্ডা পানি দরকার, ঠান্ডা পানি দরকার, ঠান্ডাও আসবে, ঠান্ডাও আসবে। বিদ্যুতের লাইনটা বন্ধ করে দিবেন, বাই পাশে ছেড়ে
পাইকারি দিবেন, ঠিক আছে, তাহলে কিন্তু অনেকে তো আমাদের সাথে আছে দেখতেছে, অনেকে কিনতে পারে, অনেকে কিনতে পারে না। যারা কিনতে পারে না তাদের জন্য কিছু আছে নাকি ভাই? তাদের জন্য তো অবশ্যই কিছু না কিছু থাকবে। যদি সর্বোচ্চ শেয়ার করে কেউ 7 দিন ধরে সর্বোচ্চ শেয়ার করবে, তাদের জন্য একটা কল গিফট থাকবে। এই কল গিফট থাকবে, 7 দিন যাবত শেয়ার করবেন, কল গিফট থাকবে। মানে আজকে যারা কিনতে পারবেন না তাদের জন্য গিফট আছে, যারা কিনতে পারবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস আছে, ধামাকা প্রাইস দিয়ে দিব আজকে। আর শীতের আগে যে একটা প্রাইস দিব, শীতের মধ্যে 3 গুণে কিনতে হবে। আচ্ছা আচ্ছা, 5000 টাকা চার্জার ফ্যান কয় টাকা আপনারা লাইভ করতে? 12000 13000 টাকা করছেন, ঠিক আছে। কিন্তু আজকে যে প্রাইসটা দিব, মানে শীতের আগে আখেরি অফার দিয়ে দিব। আখেরি অফার আজকে যদি কিনতে না পারে তাহলে মিস। আর এইটা থাকবে মাত্র 20 জনের জন্য ভাই। 20 জন কি বলেন ভাই? 20 জনের জন্য ভাই, এটা তো হচ্ছে আপনার ধামাকা একটা প্রাইস দিতেছি ভাই। 50 জনকে দেন না ভাই, এটা সম্ভব না ভাই। 50 জনকে দেন না ভাই, ঠিক আছে, আপনার রিকোয়েস্টে আরো 10 জন বাড়াইলাম, 30 জনকে দিয়ে দিব এটা। আচ্ছা, আরেকটা রিকোয়েস্ট করি, 40 জনকে দেন ভাই। আচ্ছা ঠিক আছে, রাখলাম আপনার কথা, 40 জনকে। যে রাশেদ ভাইয়ের ব্লগ থেকে যারা আসবে 40 জন কাস্টমার, এটা মাত্র 2950 টাকায় নিবে। 2950 টাকা? 2950 টাকা। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 3500 টাকা, মাত্র 2950 টাকা। হ্যাঁ, এই কল পাবেন। আচ্ছা, এই যারা এই ধরনের গিজার নিবেন তাদের জন্য তো একটা বিশাল ধামাকা থাকবে। এটা কিন্তু 24 ঘন্টা গরম থাকবে, 24 ঘন্টা পানি। হ্যাঁ, এই গিজার গুলাতে নতুন একটা মডেল আসছে নাকি ভাই? এটা ভাই 24 সালের মাঝের দিকে আসার কথা ছিল। আচ্ছা, মানে 23 সালে চলে আসছে একবার লেটেস্ট ইউদিটা, একবার মানে শুয়ে গিজার চালাবেন। আচ্ছা, শুয়ে গিজার চালাবো। হ্যাঁ। আচ্ছা, রিমোট আছে নাকি? অবশ্যই আছে। আচ্ছা ঠিক আছে। আর এই আজকে যে গিজার গুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে একেবারে লেটেস্ট গিজার। আচ্ছা, মানে এতদিন কি শুনছেন, গিজার ব্লাস্ট হয় শুনছেন, জুট থাকে, ড্রামের মতো থাকে, এগুলা কিন্তু ওই ধরনের না। এগুলোর ভিতরে কি আছে? এটা হচ্ছে সিরামিক গিজার। আর এগুলোর পানিতে শ্যাওলা আসবে না, গন্ধ হবে না, চুলকাবে না। আচ্ছা, আর এইগুলাতে যে টেকনোলজি আছে, বিদ্যুৎ বিল কত আসবে জানেন? শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে। কত? 1000? আর দূর ভাই, কিসের 1000 টাকা? কত আসবে? মাত্র 100 থেকে 150 টাকার মধ্যে। 100 থেকে 150 টাকা মাত্র 100 থেকে 150 গরম পানি, সারা মাস গরম পানি। মাথায় নষ্ট। হ্যাঁ, এই টেকনোলজিটা সম্ভব হচ্ছে থার্মোস্টেট টেকনোলজির মাধ্যমে। আচ্ছা, থার্মোস্টেট টেকনোলজি আছে। আবার এইখানে কিন্তু আপনারা দেখেন অপশন আছে, আপনারা গরম কিন্তু কন্ট্রোল করতে পারবেন, হিটিংটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন, সেই অপশনটাও আছে এখানে। হ্যাঁ, এখানে দেওয়া আছে। আপনি চাইলে আপনার মন মতো হিটিংটা এখানে কি করতে পারবেন, সেট করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে কি, এগুলোর মধ্যে কিন্তু আপনার হচ্ছে যে হিটিং পজিশন যেটা, এটা গ্লাসের মধ্যে করে দেওয়া। আচ্ছা, গ্লাস। হ্যাঁ, গ্লাসের মধ্যে এর উপরে পারদ করে দেওয়ার কারণে আপনার এইগুলার পানি থাকবে 24 ঘন্টা গরম। 24 ঘন্টা গরম, একবার গরম করলে 24 ঘন্টা থাকবে। অন করে অফিসে চলে গেলাম, বন্ধ করতে খেয়াল ছিল না, টেনশন নেওয়ার কোনো কারণই নেই, টেনশন নাই। এটা হচ্ছে থার্মোস্টেট টেকনোলজি, একেবারে লেটেস্ট টেকনোলজি। পানি একবার গরম হবে, অটোমেটিক শাটডাউন হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে। মানে আপনার টেনশন, গিজার চালাইছেন সকালে গোসল করার আগে 15 মিনিট লেগে গেছে হচ্ছে পানি গরম হওয়ার, ওইটা বাদ দেন না ভাই। আর এগুলাতে পানি কতক্ষণে গরম হবে? বড় গিজার গুলোতে জানেন কতক্ষণে? মাত্র 3 থেকে 5 মিনিটে। 3 থেকে 5 মিনিটে। এই যে 20 লিটার, 25 লিটার, 30 লিটার, 40 লিটার, এগুলা মাত্র 3 থেকে 5 মিনিটে পানি গরম হয়ে যাবে। এগুলোর সাথে নাকি কি দিচ্ছেন ভাই? এগুলোর সাথে ধামাকা অফার তো থাকবে, সেই সাথে ইনস্টলেশন করার জন্য যে অ্যাকসেসরিজ গুলো দরকার সবগুলা ফ্রি থাকবে। মানে অরিজিনাল জিনিসটা পাবেন। অরিজিনাল জিনিস তো অরিজিনাল জিনিস। ভিতরে কি দেখছেন? দেখেন, ভিতরে কিন্তু পিওর কপার দেওয়া। এই যে উপরে হচ্ছে এসএস, আর ভিতরে কিন্তু পিওর কপার, ডাবল লেয়ার কিন্তু এটা। আচ্ছা, ডাবল লেয়ার। এই ধরনের দুইটা ফ্লেক্সিবল পাইপ থাকবে। আচ্ছা, ফ্লেক্সিবল পাইপ অরিজিনালটা, ঠিক আছে। আর এই যে দেখেন কি লেখা আছে, নকল হতে সাবধান। আচ্ছা, অরিজিনাল জিনিস কিনতে হবে ভাই। আচ্ছা, নকল হতে সাবধান। এটা কিন্তু ডাই কাস্টিং এর হয়। আর এটার ভিতরে কি দেখছেন? ভিতরে কিন্তু পিতল, বাহির পিতল। আচ্ছা, মানে আপনাকে অরিজিনাল জিনিসটা দিচ্ছি। আচ্ছা, একেবারে অরিজিনাল। গিজার ইনস্টলেশন করার জন্য গিজারের সাথে যে ইকুইপমেন্ট বা যে জিনিসটা প্রয়োজন সবকিছু থাকবে। এবং ডিসকাউন্ট প্রাইসও থাকবে নাকি? ডিসকাউন্ট তো থাকবে। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে নিবেন ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এটা কয়জনের জন্য থাকবে ভাই? এটা থাকবে ধামাকা অফার থাকবে, অনলি 30 জনের জন্য থাকবে। এটা 30 জনের জন্য, মাত্র 30 জন, প্রথম 30 জনের জন্য। এটাও 40 জনের জন্য দিয়ে দেন ভাই। এটা আসলে এটা তো আপনি দিবেন 40 জনের জন্য, এই গিজার গুলো আপনি 40 জনের জন্য দিয়ে দেন। আর এটা কিন্তু মাত্র 2950 টাকা, 50 টাকায় নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেটা অন্য কোনো দোকানে কিন্তু পাবেন না। আর এটা কিন্তু ভাই ব্র্যান্ডের জিনিস। আচ্ছা, রাইট, ঠিক আছে। ব্র্যান্ডের জিনিস কিনেন, একটু ভালো প্রাইসিং এ কিনলো, এগুলা কিন্তু সার্ভিস দিবে অনেক স্মুথ। দেখেন, এখনো কিন্তু গরম পানি, এই যে দেখেন, আমরা একটু দেখাই দিই ভিউয়ারদের যারা আছে, যারা পরে জয়েন করছে আমাদের সাথে, পরে যারা জয়েন করেছেন তাদেরকে একটু দেখাই দিই। দেখেন, ইনস্ট্যান্ট কল হিটার, মানে আপনি কলটা ছাড়বেন, এই যে দেখেন আমি কলটা বন্ধ, এই দেখেন বন্ধ করে দিছি, ঠিক আছে। এই দেখেন ছেড়ে দিছি, দেখেন ধোঁয়া উঠতেছে কিন্তু দেখেন ইনস্ট্যান্ট 2 সেকেন্ডে পানি গরম। দেখেন 90 ডিগ্রি সেলসিয়াস 89 দেখেন চলে আসছে, দেখছেন। আচ্ছা, মানে আপনি যেই টেম্পারেচারটা দরকার, ঠিক আছে, দেখেন এটা আস্তে আস্তে কিন্তু বাড়তেছে, রাইট।
মানে আপনার একবার গরম করবেন, ঠিক আছে, বিদ্যুৎ যখন থাকবে এই গরম পানিটা আপনি চাইলে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন এই গিজার গুলাতে, বড় গিজার গুলাতে। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট সমাধান, এটা হচ্ছে ইনস্ট্যান্ট সমাধান। দেখছেন ধোয়া উঠতেছে কিভাবে, ধোয়া উঠতেছে, গরম হচ্ছে পানি। তো সেক্ষেত্রে এইগুলোর ডিসকাউন্ট প্রাইস কি দিচ্ছেন ভাই গিজার? এগুলোর 20 লিটার 25 লিটার 30 লিটার 40 লিটার 50 লিটার পর্যন্ত ক্যাপাসিটি পর্যন্ত আমাদের কাছে, 60 লিটার পর্যন্ত আছে, 60 লিটার পর্যন্ত আছে। এটা ধামাকা প্রাইস থাকবে। আচ্ছা, মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায় 20 লিটার। আচ্ছা, আর এই যে যেটা দেখতেছেন 25 লিটার মেরে, এই যে দেখেন সিরাম মালয়েশিয়া। আচ্ছা, মালয়েশিয়ান। কিন্তু আরেকটা বিষয় বলতে আমি ভুলে গেছি, যাই হোক মনে করাই দিয়েছেন, এটার মধ্যে যে হিটারটা আছে এটা থাকবে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এই ভিতরে যে হিটারটা আছে, হ্যাঁ, সিরাম মালয়েশিয়ান হিটার। আচ্ছা, ঠিক আছে। আর এই যে হিটারটা দেখছেন ভিউয়ার্স আপনারা, এটা কিন্তু 100% কপার হবে, 100% কপার হবে। যার কারণে এই হিটারটার মধ্যে এই যে গিজারটা দেখছেন, গিজারের মধ্যে যখন 50% পানি থাকবে, মানে অর্ধেক থাকবে বা কিছু অংশ পানি কম থাকবে। আচ্ছা, ভিতরে কয়টা স্তর আছে? এটার মধ্যে 7 স্তর, 7টা স্তর, 7 স্তরে পানিটা আপনার নিরাপদ রাখবে। মানে গিজার ব্লাস্টের দিন শেষ। আচ্ছা, ঠিক আছে। এখন হচ্ছে মিয়াকোর গিজারের বাংলাদেশ 5 বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কয়েলের, হিটারের, এবং 10 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, ওকে ভাই, টাঙ্গাইলে কিভাবে নিব? হ্যাঁ, টাঙ্গাইলে নেওয়ার জন্য লিটারটা নিতে যাচ্ছিল। কত লিটার? 20 লিটার 30 লিটার নিতে হলে আপনাকে যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা আপনি অ্যাডভান্স করে দিবেন, এবং আপনার ওইখানে বাকি টাকা প্রোডাক্ট যাওয়ার পরে বাকি টাকা দিয়ে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশ। সাথে শুধু ডেলিভারি না, ঢাকার মধ্যে যারা নেবেন ইনস্টলেশনও ফ্রি থাকবে। ঢাকার মধ্যে ইনস্টলেশন ফ্রি থাকবে। এখন আপনি যদি ঢাকার বাইরে থাকেন, আমাদের লোক দিয়ে ইনস্টলেশন করাতে চান, জাস্ট গাড়ি ভাড়াটা আপনাকে বহন করতে হবে, ওইটাও ফ্রি। এটা যে কেউ ইনস্টলেশন করতে পারবে। তারপরে অনেকেই চায় যে অভিজ্ঞ টেকনিশিয়ান, সেক্ষেত্রে বলা আর কি। আচ্ছা, ওকে। তাহলে এখানে 30 লিটার যেটা আছে, এটার প্রাইস কত দিচ্ছেন? 30 লিটারের প্রাইসটা থাকবে হচ্ছে গিয়ে 15,500 টাকা। 15,500 টাকা। 15,500 টাকা। 500 টাকা কমাই দেন ভাই, ডিসকাউন্ট। আচ্ছা, ঠিক আছে, দিলাম আরো 500 টাকা। আচ্ছা, আরো 500 টাকা, 15,000 টাকা। মাত্র 15,000 টাকা থাকবে। 15,000 টাকা থাকবে 30 লিটার। 25 লিটার 25 লিটার থাকবে। আচ্ছা, এটা হচ্ছে 25 লিটার 15,000 টাকা। 15,000 টাকা। এটা হচ্ছে 30 লিটার। এটা এসি নাকি ভাই? না ভাই, এটা এসি না, গিজার। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 16,500 টাকা। 16,500 টাকা। এবং এটার সাথে যত ধরনের অ্যাকসেসরিজ, এই যে এই ধরনের অরিজিনাল অ্যাকসেসরিজ দেখে কিনবেন। আচ্ছা, এইরকম পাইপ থাকবে দুইটা থাকবে, 100% কিন্তু এসএস থাকবে। প্রেসার বাল্ব থাকবে একটা প্রেসার বাল্ব থাকবে, আর যে ক্লাম এলবো যা যা লাগে এগুলো সবকিছু থাকবে। এগুলো কিন্তু সবকিছু থাকবে। আর ভিডিওটা যারা শেয়ার করবে 2950 টাকা। আচ্ছা, শেয়ার করলে 7 দিন যাবত আপনারা শেয়ার করবেন, শেয়ার করলে এই কলটা আপনি গিফট পেয়ে যাবেন, একেবারে গিফট থাকবে। আচ্ছা, ওকে। এরপরে 30 লিটার 16,500 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই যে যেটা দেখছি 40 লিটার ক্যাপাসিটি, হ্যাঁ, মাত্র 18,000 টাকা। 18,000 টাকা। আচ্ছা, আর 50 লিটার ক্যাপাসিটি, 50 লিটার 19,500 টাকা। 19,500 টাকা। 60 লিটার 20,500 টাকা। 60 লিটার হচ্ছে 20,500 টাকা। এখন অনেকেই ভাবতে পারে যে ভাই, আমি এত বড় গিজার লাগানোর প্রয়োজন আছে কিনা? ভাই, এক বাসার মধ্যে 3টা-4টা গিজার অনেকে ব্যবহার করে। সেক্ষেত্রে আমি আপনাকে যেটা সাজেস্ট করবো, আপনার যদি গিজারের লাইনটা করা থাকে, আপনি চাইলে এই ধরনের বড় গিজার লাগাইতে পারেন। একটা দিয়ে বেসিং কমপ্লিট করবে, বাথরুম কমপ্লিট করবে, কিচেনও কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাবে যদি লাইন করা থাকে। আচ্ছা, লাইন করা থাকলে। আর এই যে যেগুলো দেখছেন, এগুলো তো আরো ধামাকা থাকবে। ডিজিটাল গিজার, কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ কিন্তু থাকবে, একেবারে রিমোট কন্ট্রোল, শুয়ে গিজার চালাবেন। এটা ধামাকা প্রাইস থাকবে 14,500 টাকা। 14,500 টাকা। হ্যাঁ, আর উপরে যেটা দেখতেছেন এসি না ভাই, গিজার। ঠিক আছে, এটা থাকবে হচ্ছে 16,500 টাকা। 16,500 টাকা। 5 বছরে কিন্তু কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে মিয়াকো ব্র্যান্ডের। আর এটা কিন্তু রিমোট কন্ট্রোল আছে, ডিসপ্লে আছে, ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ ফ্রি থাকবে। সারা বাংলাদেশ, ঢাকার মধ্যে কিন্তু ইনস্টলেশনটাও ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, ওকে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে দুইটা, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে। এই দেখেন গরম পানি দেখাই দিই, ঠিক আছে। এই কলটা বন্ধ রাখলাম, এই দেখেন বন্ধ করে দিলাম। ওকে, ঠিক আছে। ওকে, এই যে ছেড়ে দিতেছি। আচ্ছা, এই যে দেখেন, এই ছেড়ে দিতেছি। ওকে, ছেড়ে দিলাম। ঠিক আছে, এই দেখেন ওরে, দেখেন একেবারে ধোঁয়া উঠতেছে, একবারে ইনস্ট্যান্ট। কিন্তু মানে 2 সেকেন্ডে পানিটা গরম হয়ে যাবে, মাত্র 2 সেকেন্ডে। মাত্র 2 সেকেন্ডে। হ্যাঁ, এখন আপনারা অনেকেই এখন নিবেন না, পরবর্তীতে নিবেন। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভাই, ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখেন। এই ধরনের ব্র্যান্ডের জিনিস আপনি সব জায়গায় পাবেন না, কারণ সস্তা জিনিস বাজারে অনেক আছে, কিন্তু ব্র্যান্ডের জিনিসের কিন্তু খুব সংকট আছে। আচ্ছা, এবং এই প্রথম এই কলগুলোতে কিন্তু আপনারা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, কারণ মিয়াকো ব্র্যান্ডের কিন্তু। আর আমরা কিন্তু রয়েছি আজকে বেস্ট কুকারিজ, ঢাকা ফার্মগেট ক্যাপিটাল সুপারমার্কেটের দ্বিতীয় তলায় 37 নাম্বার শপ। দেখেন পানি কিন্তু গরম, সেই গরম হয়েছে। ভাই, চাটা খাইতে ভুলে গেছিলাম, চাটা খাই। ওকে,
কি অবস্থা, চিনি তো দেন নাই ভাই? চিনি তো দেই নাই। আচ্ছা ওকে, দেখেন একেবারে গরম পানি আপনারা ইনস্ট্যান্ট পাবেন। এগুলো কিন্তু যে কোনো জায়গায় আপনারা আপনি যেখানে ইচ্ছা লাগাতে পারবেন। এটা যদি নিয়ে আপনি যদি মনে করেন যে ভাই আমার ঢাকায় আমি 15 দিন আছি, বাকি 15 দিন বাড়িতে থাকি, ঠিক আছে, এই যে এইভাবে করে ক্যারি করে নিয়ে যাবেন। আচ্ছা, মানে আপনি যখন যেখানে চান। হ্যাঁ, আর এটা কিন্তু ভাই ফ্লেক্সিবল, এদিক ওদিক ঘুরবে কিন্তু, ঠিক আছে, যেদিকে ইচ্ছা ওদিক লাগাইতে পারবেন। আপনি যে কোনো জায়গায় কিন্তু খুব সহজে আপনার যে কলটা আছে খুলে জাস্ট এটা লাগাই দিবেন, আর এই যে কারেন্টের লাইনটা দিয়ে দিবেন। আচ্ছা, একেবারে ইজি প্রসেস, একেবারে ইজি প্রসেস। এবং যে পানিটা আছে, পানির লাইনটা এই দিক দিয়ে লাগিয়ে দিবে হ্যাঁ কলটা। আর এটার মধ্যে কিন্তু টেম্পারেচারটা সহ শো করবে, শো করবে, যে দেখতেছেন আমার 91 ডিগ্রি এইখানে কিন্তু আমরা দেখতেছি, এবং পানিটাও কিন্তু গরম হচ্ছে। দেখেন মাত্র 2950 টাকা, এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা কল গিফট থাকবে। 7 দিন ধরে শেয়ার করবেন। কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? ভাই 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, এবং এই বড় গিজার গুলা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। আর আপনি যদি আমাদের লোক দিয়ে ঢাকার বাইরে ইনস্টলেশন করেন, গাড়ি ভাড়া আপনাকে বহন করতে হবে। আর আমি কিন্তু গিজারের একটা ফিচার বলতে ভুলে গেছি ভাই, ঠিক আছে, আপনি হয়তো অনেক ভিউয়ার্স এটা জানতে চাইতে পারে যে এই যে গিজার গুলা কিনতেছি ভাই, এগুলার বিদ্যুৎ বিল বিষয়ে একটু জানতে চাইতে পারে অনেক। আমি একবার বলছি, তারপরে যারা লাইভে পরে জয়েন করেছেন, এগুলাতে মাত্র 100 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে। 100 থেকে 150 টাকা। এখন বলতে পারেন যে ভাই কিভাবে এই কাজটা করবে? এইগুলার মধ্যে টেকনোলজিটা হচ্ছে থার্মোস্ট্যাট টেকনোলজি, যেটা একবার পানি গরম করবেন 24 ঘন্টা পানি গরম থাকবে। 24 ঘন্টা পানি গরম থাকবে, সেম টেম্পারেচারে। আচ্ছা, সেম টেম্পারেচারে থাকবে। এগুলো 48 ঘন্টা পর্যন্ত গরম থাকে, বাট সেম টেম্পারেচার পর্যন্ত 24 ঘন্টা থাকবে গরম। 24 ঘন্টা। আর যদি কনফিউশন থাকে শোরুমে আসবে, আমরা রেখে দেখায় দিব। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, ডেলিভারি কিন্তু একেবারে ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এই গিজারগুলোর সাথে যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ প্রথম 40 জনকে কিন্তু এই অফারটা দেওয়া হবে। সাথে কিন্তু ইনস্টলেশনের যত কিছু আছে আপনারা কিন্তু ফ্রি পাচ্ছেন, ফ্রি পেয়ে যাবেন। এবং ঢাকার মধ্যে ইনস্টলেশন কিন্তু আরেকটা বিষয় বলে দেই, যেখান থেকে প্রোডাক্ট কিনেন অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন, তাহলে কি হবে, অফিসিয়াল ওয়ারেন্টিটা পাবেন। এই যে আমারটা কিভাবে বুঝবেন, দেখেন বারকোডটা দেখা দেন, দেওয়া আছে কিন্তু, দেখেন এখানে বারকোড আছে, আপনারা বারকোড দেখে কিন্তু এইগুলো নিতে পারেন। তো যারা আসলে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর অনেকে নতুন ফ্ল্যাট নিয়েছেন বা ফ্ল্যাট বা কাজ করাবেন ইন্টেরিয়রের, আমি তাদেরকে রিকোয়েস্ট করব বা বলবো যে আপনি এখন দেখা যায় যে 12 মাস গিজার প্রয়োজন হয়, আপনি চাইলে একটা গিজার নিয়ে রাখতে পারেন বা ইনস্টলেশন করে রাখতে পারেন, কারণ 12 মাস এটা ব্যবহার করতে পারবে। আর এগুলা কিন্তু আপনি দেখছেন কত সুন্দর, যেখানে ইচ্ছে এখানে হ্যাঙ্গিং করে দিতে পারবেন। যে কোনো জায়গায় আপনারা হ্যাং করে রাখতে পারবেন। দ্রুত যোগাযোগ করেন, কারণ 40 জনের অফার কিন্তু অফার থাকবে, আখেরি অফার। শীতের যখন চলে আসবে তখন কিন্তু এগুলো আপনি পাবেনও না। আচ্ছা, ওকে। এগুলো খুব সীমিত কল হচ্ছে মাত্র 2950 টাকায়, এবং এটা 90 ডিগ্রি 100 ডিগ্রি পর্যন্ত আপনারা কিন্তু গরম ব্যাকআপ দিবে, এবং ইনস্ট্যান্ট। এই দেখেন, বন্ধ করব। আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দিব। এই দেখেন, ছেড়ে দিছি, গরম, ইনস্ট্যান্ট গরম কিন্তু। আবার একটু দেখায় দাও। রাইট, ওকে। আমরা লাইভের শেষ পর্যায়ে আছি, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। 2950 টাকা হলে এই কল হিটার, ইনস্ট্যান্ট হিটারটা আপনারা, হ্যাঁ, এটা থাকবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই যে বড় গিজারগুলো দেখছেন, এগুলো থাকবে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সিরামটা হচ্ছে সিরাম মালয়েশিয়ান। হ্যাঁ, আর এটার মধ্যে যে পানি বয়েল হওয়ার জন্য যে লেয়ারটা বা যে চেম্বারটা, এই চেম্বারটা থাকবে সম্পূর্ণ গ্লাসের। আর যার জন্য এটাতে শ্যাওলা আসবে না, রাশ আসবে না, পানিটা গন্ধ হবে না। আপনার অনেক সময় দেখা যায় যে আমরা যারা সাধারণ ড্রাম স্টাইলের যে গিজার গুলা জুট থাকে, এগুলো কিন্তু ব্লাস্ট হয়। সিরামিকের গিজার হওয়ার কারণে এটা কিন্তু সম্পূর্ণ নিরাপদ। আচ্ছা, ওকে, সম্পূর্ণ নিরাপদ থাকবে। ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কল গিফট থাকবে। দ্রুত যোগাযোগ করেন, 7 দিন ধরে শেয়ার পর্যন্ত আপনারা শেয়ার করবেন। শেয়ার করলে একটা গিফট পাবেন, এবং ডিসকাউন্ট প্রাইস কিন্তু অবশ্যই থাকছে 2950 টাকা মাত্র। যার যেটা লাগবে যোগাযোগ করেন, যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে। এবং এটা কিন্তু সবার জন্য, মধ্যবিত্ত বলেন, গরিব, আমার মতো যারা ব্যাচেলর বলেন বা যারা ভাড়া থাকতেছেন, সবার জন্য। বাসায় গিজার লাগানোর জায়গা নাই ভাই, একটা কল লাগাই দেন, ইনস্ট্যান্ট গরম পানি নেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 2 সেকেন্ডে গরম হয়ে যাবে পানি, 2 সেকেন্ডেই কিন্তু পানিটা একেবারে গরম হয়ে যাবে। দ্রুত যোগাযোগ করেন, কারণ 40 জনের অফার কিন্তু, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সো দ্রুত যোগাযোগ করেন। আর ব্র্যান্ডটা আবার একটু দেখায় দেন, মিয়াকো ব্র্যান্ডের যারা নিতে চান যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।